হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রেট প্লাসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আবার একটা নতুন প্যাকেজের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যারা কম বাজেটের মধ্যে একটি অফিসিয়াল পিসি বিল্ড করবেন ভাবছেন, বা একদম অল্প বাজেটের মধ্যে একটি পার্সোনালভাবে কম্পিউটার বানাবেন ভাবছেন, তাদের জন্য আজকের এই প্যাকেজটি থাকবে। এই প্যাকেজটি দিয়ে আপনারা শুধু অফিসিয়াল কাজ নয়, অফিসিয়াল কাজ সহ আপনারা মোটামুটি প্রাইমারি লেভেলের যে ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো আছে সেই কাজগুলোও কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন এই প্যাকেজটি নিলে। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার, শুরুতে আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলা, 123 ও 124 নম্বর শপ। শপ নেম গ্রেট প্লাস। যারা আমাদের শপে আসতে চান তারা আমাদের শপে এসেও আমাদের এই প্যাকেজটি নিতে পারবেন, এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই প্যাকেজটি নিতে পারবেন। তো শুরুতে আপনাদের দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে প্রসেসরটি রেখেছি। কোর i5 থার্ড জেনারেশনের একটি প্রসেসর আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এই প্রসেসরটি নিলে বা এই প্রসেসর দিয়ে একটি পিসি বিল্ড করলে আপনারা অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন, এবং প্রাইমারি লেভেলের গ্রাফিক্স ডিজাইনের যত কাজ আছে, ওয়েব ডিজাইনের যত কাজ আছে আপনারা কিন্তু করতে পারবেন এই প্যাকেজ নিলে। তো এই প্রসেসরটি একটি খোলা প্রসেসর। এই প্রসেসরে আমরা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি, যদিও প্রসেসর সাধারণত নষ্ট হয় না। এই প্যাকেজের মধ্যে আমরা DDR3 8GB একটি র্যাম রেখেছি। এই র্যামটি থাকবে অ্যাডাটা ব্র্যান্ডের একটি র্যাম। এই র্যামে কিন্তু আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু র্যাম আরও বাড়িয়ে নিতে পারেন যদি আপনাদের বাজেট বেশি থাকে। তো প্রাইমারি লেভেলের আপনার যে পিসিটি নিচ্ছেন, তবে এই পিসির মধ্যে কিন্তু 8GB র্যামটাই যথেষ্ট। এই প্যাকেজের মধ্যে স্টোরেজ হিসেবে আমরা স্পিড ব্র্যান্ডের একটি SSD রেখেছি। এই SSDটি 128GB একটি SSD থাকবে। এই SSDতে আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। সীমিত বাজেট হওয়ার কারণে আমরা এই প্যাকেজের মধ্যে এক্সট্রা কোনো হার্ড ডিস্ক বা এক্সট্রা কোনো স্টোরেজ রাখতে পারিনি। আপনাদের বাজেট যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনারা অন্য ডকুমেন্টগুলো সেভ করে রাখার জন্য এক্সট্রা একটা হার্ড ডিস্ক নিতে পারবেন। এই প্যাকেজের মধ্যে আমরা কোরিয়ান একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি গিগাবাইট, আসুস, অ্যাজরক্স, MSI মিক্স ব্র্যান্ডের আসলে মাদারবোর্ড থাকে কোরিয়ান মাদারবোর্ডগুলোর ভিতরে। এই মাদারবোর্ডগুলো আপনি 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আমাদের স্টকে যে এই ধরনের মাদারবোর্ডগুলো থাকবে আপনার সেই ধরনের মাদারবোর্ড আমরা দিতে পারবো। এই প্যাকেজের মধ্যে আমরা 8GB একটি লাইটিং কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে কিবোর্ড এবং মাউসের যে একটি লাইটিং কিবোর্ড মাউস রয়েছে, এই কিবোর্ড এবং মাউসটি থাকবে আমাদের এই প্যাকেজের মধ্যে। এই যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেটই আসলে এই কিবোর্ড মাউসটি, এই লাইটিং কিবোর্ড মাউস থাকবে আমাদের এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি। এই লেনোভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি আপনার এই প্যাকেজের মধ্যে রেখেছি। এই প্যাকেজের মধ্যে আমরা গেমবেলি ব্র্যান্ডের একটি কেসিং রেখেছি। লাইটিং সম্পূর্ণ কেসিংটা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে একটি স্টিপ রয়েছে, এই স্টিপটিতে কিন্তু লাইট জ্বলতেছে এবং সাইডে কিন্তু একটি গ্লাস রয়েছে। তো এই প্যাকেজের মধ্যে আমরা এই আকর্ষণীয় লাইটিং এই কেসিংটি রেখেছি। তো আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটির বাজেট পড়েছে মাত্র 8,999 টাকা। যারা প্রাইমারি লেভেলের কাজ করতে চান, যারা অফিসিয়াল ব্রাউজিং সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারেন, MS ওয়ার্ড এবং এক্সেল সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন আমাদের এই প্যাকেজটি নিলে। এছাড়াও আমাদের এই প্যাকেজটিতে কিন্তু থাকছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। যারা আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলা, 123 ও 124 নম্বর শপ। শপ নেম গ্রেট প্লাস। আর যারা ঢাকার বাইরে থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজটি নিতে চান, তারা অবশ্যই আমাদেরকে 1020 টাকা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করবেন, এবং আপনাদের মোবাইল নাম্বার ঠিকানা আমাদের SMS করে পাঠাবেন। আপনাদের মোবাইল নাম্বার ও ঠিকানা অনুযায়ী 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।